আসসালামু আলাইকুম, পিসি বিল্ডার জাহিদ চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা বিল্ড করব আসুসের প্রাইম H610i+ ITX মাদারবোর্ড। প্রথমে আমরা মাদারবোর্ডটি আনবক্সিং করে নিচ্ছি। এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস হচ্ছে 17,500 টাকা। এই পিসিতে আমরা ইউজ করব প্রসেসর ইন্টেল কোর i7 14700। প্রসেসরটির বাজার মূল্য 40,000 টাকা। প্রসেসরটি আমরা আনবক্সিং করে নিচ্ছি এবং এর সাথে যে স্টক কুলারটা দিয়ে আছে এই স্টক কুলারটা আমরা ইউজ করব না। কুলার ইউজ করব কুলার মাস্টারের হাইপার 212 ব্ল্যাক। প্রথমে সিপিইউটি মাদারবোর্ডে ইনস্টল করে নিব, আর একটু খেয়াল করে প্রসেসরটি বসাইতে হবে। দেখবেন সিপিইউটি ইনস্টল করা শেষ। এটি হচ্ছে এসএসডি লাগানোর স্ক্রু এবং ছোট একটি ওয়াশাও দেওয়া আছে, এটা প্রথমে লাগিয়ে নিচ্ছি। এসএসডি ইউজ করব সিগেটের ফায়ারকোডা 530 মডেলটি, আর এটারও দুইটা মডেল হয়, মডেল সেম কিন্তু একটা হিটসিং সহ আসে আর একটা হিটসিং ছাড়া, আর এটা আমরা হিটসিং ছাড়াটা ইউজ করতেছি। এর বর্তমান প্রাইস হচ্ছে 14,000 টাকা। এটা গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট, এরা মূলত ডিস্ট্রিবিউট করে মার্কেটে। এসএসডির স্ক্রুটা লাগিয়ে নিব, আর অবশ্যই প্রত্যেকটা জিনিস খেয়াল করে দেখে তারপর লাগাইতে হবে, আর এগুলো কিন্তু লাগানো একদম সহজ। সিপিইউ এবং এসএসডি ইনস্টল করা কমপ্লিট এবং কেস ইউজ করব কুলার মাস্টারের মাস্টার বক্স NR200 মডেলটি, আর এটি একটি ITX কেস মিনি টাওয়ার, আর এর বর্তমান বাজার মূল্য হচ্ছে 7,000 টাকা। এই কেসটির প্রত্যেকটা পার্ট আলাদাভাবে আপনারা খুলতে পারবেন বা কাস্টমাইজ করতে পারবেন। এর এই বিলটির সাথে আমরা পাওয়ার সাপ্লাই ইউজ করব কুলার মাস্টার SFX V850 গোল্ড। পাওয়ার সাপ্লাইটি আনবক্সিং করে নিচ্ছি। এটি একটি মডিউলার পাওয়ার সাপ্লাই, ফুল মডিউলার।
বক্সের ভিতর একটি ম্যানুয়াল এবং ট্রাই কেবল আর বাকি কেবলগুলো দিয়ে আছে। এটি ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই, একদম ছোট একটা পাওয়ার সাপ্লাই, দেখতে অনেক কিউট এবং প্রিমিয়াম একটা পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে 850 ওয়াটের। পাওয়ার সাপ্লাইয়ের কেসটি লাগিয়ে নেব যাতে পরবর্তীতে প্রবলেম না হয়, এজন্য আমরা আগে লাগিয়ে নিচ্ছি। পাওয়ার সাপ্লাইতে টোটাল 4টে স্ক্রু লাগবে। পিসি বিলটাতে শুধুমাত্র যেগুলো কেবল লাগবে শুধুমাত্র ওই কেবলগুলোই লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমরা 24 পিনের ATX কেবলগুলো লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মাদারবোর্ডে পাওয়ার দেবে এবং 8 পিনের CPU ATXটি লাগিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমরা কোনো ছাতা, SSD বা হার্ড ডিস্ক ইউজ করতেছি না, তাই আমরা ছাতা পাওয়ার বা ছাতা মডিউলটাই লাগাবো না, শুধুমাত্র গ্রাফিক্স কার্ডের জন্য যে 8 পিনের বা 16 পিনের যে কেবলটা আছে ওটা লাগিয়ে নেব। মাদারবোর্ডটা বসানোর আগেই পাওয়ার সাপ্লাইটা বসিয়ে নিচ্ছি। পাওয়ার সাপ্লাইটা আগে বসিয়ে নিচ্ছে এই কারণে যে মাদারবোর্ড বসানোর পরে যাতে পরবর্তীতে পাওয়ার সাপ্লাইটা বসানো যাতে সমস্যা না হয়, এই জন্য আমরা আগেই পাওয়ার সাপ্লাইটি লাগিয়ে নিচ্ছি। আর এখানে মাত্র 2টা স্ক্রু লাগালেই আপনার পাওয়ার সাপ্লাইটা বসে যাবে। মাদারবোর্ডটি কেসে বসানোর আগে আমরা হচ্ছে যে কুলারটা আছে কুলারটা ইউজ করব। কুলার মডেলটা হচ্ছে কুলার মাস্টারের হাইপার 212 ব্ল্যাক। এর প্রাইস হচ্ছে 4000 টাকা। CPU কুলারটি আনবক্সিং করে নিচ্ছি। এই কুলারটি আপনারা সাপোর্ট পাবেন হচ্ছে 1200 সকেট এবং 1700 সকেট। এখন কুলারের সকেটটি লাগিয়ে নেব। এখানে 2টি স্ক্রু ইউজ করবো আমরা, আর ভালো করে আপনারা দেখবেন যে স্ক্রু দুটো অবশ্যই ভালো করে লাগিয়ে নেবেন।
অবশ্যই এই কুলারের পলিটি আমরা আগেই খুলে নেব। আর এই কুলারের সাথেই থার্মাল পেস্টটি দেওয়া আছে এবং আমরা পরিমাণ মতো থার্মাল পেস্টটি ইউজ করব। এখন আমরা কুলারটি ইনস্টল করে নিচ্ছি, আর অবশ্যই ভালো করে খেয়াল করে দেখবেন। আর প্রথমে আমরা দুই সাইড থেকে কোনাকানি স্ক্রুটি লাগাবো যাতে কুলারটা ভালোভাবে বসবে। অবশ্যই ভালো করে খেয়াল করবেন যে কুলারটা ভালো করে বসছে কিনা। কুলারের স্ক্রুগুলো আমরা পরিমাণ মতো টাইট দিব, অতিরিক্ত টাইট দিব না। কুলারে লাগানো কমপ্লিট আমাদের। আমরা কেসে মাদারবোর্ডটি বসানোর আগে আয়োশিলটি লাগিয়ে নেব, তারপর মাদারবোর্ডটা আমরা বসাবো। এখন মাদারবোর্ডটি বসিয়ে নিচ্ছি, আর এর সাথে মাত্র 4টে স্ক্রু লাগবে। আমরা স্ক্রু 4টাও ভালো করে লাগিয়ে নেব। অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে নিচের 4টে স্ক্রুর সাথে প্রত্যেকটা গাঁট মিলছে কিনা, এটাও একটু খেয়াল করে দেখে নিতে হবে। আর দেখেন সামনের প্রত্যেকটা পোর্ট কিন্তু জায়গা মতো বসে গেছে। আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে 4টে স্ক্রু লাগিয়ে নেব। স্ক্রু লাগানো কমপ্লিট। এখন কেবলগুলো আমরা মাদারবোর্ডের সাথে লাগিয়ে নেব। প্রথমে এই 24 পিনের যে পাওয়ার ATX-টি আছে মাদারবোর্ডে পাওয়ার দেয়, এই কেবলটি লাগিয়ে নেব। এই কেবলটি হচ্ছে CPU পাওয়ার বা 8 পিনের। এখন আমরা CPU পাওয়ারটি লাগিয়ে নিচ্ছি, বা ATX-ও বলে। আর মাদারবোর্ডের কোন কেবলটি কোন জায়গায় লাগবে প্রত্যেকটা কেবলের সাথে বা এখানে মাদারবোর্ডের গায়ে লেখা আছে, আমরা ওটা দেখে দেখে লাগিয়ে নেব। এখন USB 3 কেবলটি লাগিয়ে নিচ্ছি। এটা ফ্রন্ট প্যানেলের USB কেবল 3। তারপর অডিও, ফ্রন্ট প্যানেলের অডিও কেবলটি লাগাবো। ফ্রন্ট প্যানেলের যে পাওয়ারগুলো আছে, পাওয়ার সুইচ, রেজিস্টার সুইচ, পাওয়ার LED, এগুলো লাগিয়ে নিচ্ছি। আর এটা প্রত্যেকটা মাদারবোর্ডের গায়ের সাথে ইন্টিগ্রেট দেওয়া আছে, কোথায় কোন কেবল বসবে সব কিছু দেওয়া আছে। এর সাথে র্যাম ইউজ করতেছি হচ্ছে G-Skill-এর Z5 32GB। কাস্টমার বাজেট কম দেখে পরবর্তীতে আরও 32GB লাগিয়ে নেবে, টোটাল 64GB করবে। এখন আপাতত সে 32GB লাগিয়ে নিচ্ছে সিঙ্গেল চ্যানেল। এখন আমরা গ্রাফিক্স কার্ডটি লাগাবো।
গ্রাফিক্স কার্ড লাগানোর জন্য যে সামনের যে স্ক্রুগুলো আছে এগুলো আগে খুলে নেব। এই কেসটার প্রত্যেকটা পার্ট আপনি চাইলে খুলে করতে পারেন, কাস্টমাইজ করতে পারবেন। যেহেতু আমাদের গ্রাফিক্স কার্ডটি একটু বড়, তাই সামনের এই পিছনের পার্টটি খুলে নিচ্ছি। এই পিসির সাথে আমরা ইউজ করব পিএনওয়ার RTX 4070 Ti সুপার। প্রথমে আনবক্সিং করে নিচ্ছি। কার্ডটা একটু বড়, তারপরে এই কেসটিতে আমরা ভালোভাবে লাগাইতে পারবো, কিন্তু এর চাইতে বড় কার্ড এই কেসে আপনি ইউজ করতে পারবেন না। সর্বোচ্চ এই 4070 এই কার্ডটি ইউজ করা যাবে। এই গ্রাফিক্স কার্ডটির বর্তমান প্রাইস হচ্ছে 1,27,000 টাকা, আর এটা গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেড ইম্পোর্ট করে। আপনারা চাইলে গ্লোবাল থেকে নিতে পারেন বা সারা বাংলাদেশে এই কার্ডটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। কার্ডটি আনবক্সিং করে নিচ্ছি। আর অবশ্যই কার্ডের সাথে যে পলিগুলো লাগানো আছে এগুলো তুলে নেব, কারণ এগুলা যদি এখন তুলে না নেই পরবর্তীতে একটু নর্মালি কার্ডগুলো একটু গরম হয়, হিটিং ইস্যু আছে। এই জন্য আমরা পলিগুলো আগে তুলে নিব যাতে এটার সাথে ফিক্স না হয়ে যায়, এই কারণে পলিগুলো আগে তুলে নিয়ে আমরা পিছনে এবং সামনে দুই সাইডে পলি লাগানো আছে, আমরা পলিগুলো খুলে নিব। এখন গ্রাফিক্স কার্ডটি আমরা ইনস্টল করে নেব। ভালো করে বসে একটু চাপ দিলেই লেগে যাবে, একদম পারফেক্ট, মানে প্রায় ক্যাসিংয়ের সমানই কাঠ দেখতেই পাচ্ছেন আপনারা। আর ফ্যানগুলো অনেক সুন্দর। এখন আমরা জিপিউর পাওয়ারটি লাগিয়ে নেব। এটা হচ্ছে 12 পিনের। পিসি বিল করা প্রায় কমপ্লিট। এখন আমরা এটার যে কেবলগুলো আছে এটা কেবলিং করে নেব। কুলারের ফ্যানটা আমরা আগে লাগাই নিই, যে বিল্ডটি যাতে ভালোভাবে করতে পারি এর জন্য। এখন আমরা
সিপিইউ যে কুলার আছে এর ফ্যানটা আমরা লাগিয়ে নেব। পিসি বিল্ড করা আমাদের কমপ্লিট। পিসিটা বিল্ড করা কেমন হলো, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো বা খারাপ যাই হোক না কেন আমাকে জানাবেন কমেন্ট বক্সে। পরবর্তীতে যদি কোনো খারাপ হয় আমি শুধরে নেব। আর অবশ্যই যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন আমরা সিপিইউকে পাওয়ার দিব। প্রথমে পাওয়ার কেবলটি লাগিয়ে নিলাম, তারপর এইচডিএমআই কেবল লাগালাম এবং ইউএসবি কিবোর্ড মাউস দুটাই লাগিয়ে নিয়েছি। প্রত্যেকটা পিসি বিল্ডারের স্বপ্ন থাকে যে প্রথম সুইচেই ডিসপ্লে চলে আসবে। দেখি আমাদের কি হয়। আলহামদুলিল্লাহ ডিসপ্লে চলে আসছে। আর প্রত্যেকটা পিসি বিল্ডারের স্বপ্নই এটা থাকে যে প্রথম সুইচেই যে ডিসপ্লে চলে আসবে। আমাদের যা যা ইউজ করছি সবই দেখা যাচ্ছে পাইছে। পিসি বিল্ড করা টোটাল কমপ্লিট। এটা উইন্ডোজ 11 দিব। আমার অনেকগুলো ভিডিওতেই উইন্ডোজ দিয়ে দেখাচ্ছি, এই কারণে এই ভিডিওটিতে উইন্ডোজ দিয়ে দেখাচ্ছি না। পিসিটা বিল্ড করা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হব।